এলো চিচিকে বাপনালো লাঠি দর চিকে মার চিকে চিকের দাম 5 চিকে। Wake up to reality. এই যে দেখো আমার হাতে রক্ত আছে, দেখছো দুইছি এটা। ওরে বাবা সালা এটা মানুষ না, মানুষ হলো কি কাঁচা কাঁচা মাংস খাই, এলা ওরা মানুষ না, এলো নর রাক্ষস মাইয়া। কাঁচা কাঁচা মাংস খাচ্ছে, এটা দেখে তো আমার শুকিয়ে গেছে চিবি। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো ভিডিও, দেখবেন মজা নেবেন আর পকাত পকাত করে দাঁত কেলিয়ে হাসবেন, গায়ে মাখবেন না বাবা। হয়ে গেছে ওয়েলকাম টু মাই চ্যানেল, আর তোমরা দেখছো পাগল ছেলে। ভাই তোমরা এখনো বেঁচে আছো, সেটাই যখন বেঁচে আছো তখন তোমাদের অনেক কিছুই দেখতে হবে, যেটা তোমরা দেখতে চাও না সেটা দেখে তোমাদের সহ্য করতেই হবে, কারণ আজকে এমন একজন সরি আদিমখোর না রাক্ষসখোর মানুষের কথা বলবো, যে শুধু হাতের সামনে যা পাচ্ছে লেওরা সবকিছু কাঁচাই মেরে দিচ্ছে। তোমরা খাইতে পারো? আমরা খাইতে পারি না। পারো না, শুধু মানুষকে বলতে পারো, নিজে কিছু পারো না, মানুষকে শুধু বকাবকি করো। তা বা বলবো না, যেটা খাইতে পারি না সেটাই তো বলবো। আমরা কি খাবো? এ মানে মাছ ভাজা। এগুলো কি দিয়ে খায় জানো? না আমরা তো জানি না মাছ কি, মাছ খায় না পুঁদে দেয়, মানে আমরা তো মাছ বাপের জন্য দেখিনি নি। আচ্ছা রাক্ষসী মাইয়া, তুমি মাছ খাও কি দিয়ে? এগুলো খায় মরিচের গুঁড়ো, লবণ, তুমি চাইলে তেঁতুলও নিতে পারো। গো মেরেছে, মরিচের গুঁড়ো, লবণ, তেঁতুল দিয়ে মাছ। এই মনে হয় ঠিক সেই হাবড়ার মাকা কুকুর বন্টন হবে, না হলে কি কেউ এরকম কাঁচা মেরে দেয়? আরে কাঁচা কাঁচা মাছ খাচ্ছে, তাও মুখ দিয়ে। আরে পাগল ছেলে দাদা, এরা খুশি মুখ দিয়ে খায়, আবার কি দেখাবে? ও মুখ দেখায়, আমি তো ভাবলাম পুত দেখায় এইসব। এই যাই হোক, তাও কাঁচা কাঁচা মাছ খাবে। এই তোমাদের বলে রাখি, এই রাক্ষসী মায়ার বাড়ি সেই বাংলাদেশে। আচ্ছা বাংলাদেশের ভিউয়ার্সদের বলছি, তোমাদের বাড়ি যদি গ্যাস টাস থাকে, কয়লা ময়লা থাকে, এই মায়াটার বাড়ি দিয়ে এসো। কেন? রাক্ষসী মাইয়া, নাহলে তো সব তো তোমাদের বাংলাদেশের সব কাঁচাই মেরে দেবে, বাংলাদেশে আর আস্ত ছাড়বে না। আমি সবগুলো খাবো, কি মনে হয় হিংসা হয়? হিংসা না কেমনি, হিংসা না, আমাদের গ জ্বলছে। হ্যাঁ ভাই, আদিম যুগে আগে কেউ আগুন জ্বালাতে পারতো না বলে সবকিছু কাঁচাই খেত, কিন্তু কে জানে আদিম যুগ থেকে একটা মাল রেখে গেছে। আচ্ছা বাংলাদেশের লোকেরা, তোমরা না এর মুখের মধ্যে কেরোসিন, কয়লা, গ্যাস একটু পুড়ে দাও, পেটের মধ্যে রান্না করে খা। এলো চিচিকে বাপনালো লাঠি দর চিকে মার চিকে চিকের দাম 5 চিকে। বা বলে কিছু তো বা বুঝতেই পারলাম না। এলো চিচিকে বাপনালো লাঠি দর চিকে মার চিকে চিকের দাম 5 চিকে। কে বলতে পারবে আমার মতো? তোমরা কে বলতে পারবে আমার মতো? পারবো না, সত্যিই বলছি পারবো না। কি বা বলছো, কিছু বুঝতেই পারছে না, তা বলবো নাকি? আরেকবার বলো তো, আমি একটু চেষ্টা করি। এলো চিচিকে বাপনালো লাঠি দর চিকে মার চিকে চিকের দাম 5 চিকে। আর চিকে চিকে দুধু খায় চিপে চিপে। আদিম রাক্ষস, তুমি যেগুলো কাঁচা কাঁচা খাচ্ছ ঠিক আছে, মানে পেটের মধ্যে কি হজম রচম হয় তো? মানে সকালে যখন তুমি হাগু করতে যাও, সেটা হাগু ক্লিয়ার হয় তো না কাঁচা কাঁচা পড়ে? আর ওই কাঁচা মাল তুলে ভিতরে ঢুকিয়ে নাও। বাবা এটা কে রে? মুরগির মাংস কাঁচা কাঁচা খাচ্ছে, কাঁচা মাছ, কাঁচা মাংস, সেটাও। আচ্ছা মামুনি না, মানে আদিম রাক্ষস, তোমার বিএফ টেপ আছে? অবশ্যই আছে, বিএফ এর একটা নিচে ওই দুটো আছে তো? না ওই দুটোকে কবাস করে খেয়ে নিয়েছো? এত দামে মুরগি খেয়ে লাভ কি? মুরগির বুড়ি খাবো আজকে। আদিম রাক্ষসী, বাংলাদেশে আছো, আমাদের ইন্ডিয়ায় আসতে হবে না। আমাদের ইন্ডিয়ায় তোমার মতন একটা, দুটো, তিনটে, চারটে, 4-5টা আছে, কিন্তু তোমার মতন ওই জিনিসটা খেতে পারে না, বিএফ এর বিচি। তো হে গাইস, যদি তোমার ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে টুকুস করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো টাটা।